এই বর্ষাকালে ৫টি স্বরচিত বর্ষার কবিতা পাঠ করছি। প্রথম কবিতার শিরোনাম পুনর্জন্মের গজল। ও লাঙ্গলি তোমার জমিতে অবিরল পাত, এইবার শস্য পূর্ণ হবে, অকর্ষিত থাকবে না জমি। অঙ্কুরের প্রস্ফুটন দেখে তুমিও দ্রবন্তী হয়ে উঠবে। অনুভূতিহীন থেকে থেকে খরায় কেটেছে তোমারও বয়সকাল। টাটা পড়া রোদ্দুর ও তাপে চিরহরিত স্বপ্ন গাছ পোতা হয়নি। বনবিহারেও যেতে ছিল বাধা, দারুচিনি বন ছিল আরো দুর্গম। ও লাঙ্গুলি, এইবার বৃষ্টি সিক্ত হয়ে তুমিও হও জলগর্ভ ও সজল। শুনি পুনর্জন্মের গজল। দ্বিতীয় কবিতার শিরোনাম মুষলধারা। শ্রাবণে মুষলধারা কুঞ্জ বনে যায়, ইটের বসত কত আর উর্বরতা নাই। বনবিদ্যা জানি আমি, তুমি জানো নাকি? এসো আজ জলে ভিজে পুষ্পরেণু মাখি। বায়ু দূষণের মহামারী নগরে, খলনায়কের ক্ষেত্র সুধা এ নগরে। বৃষ্টি নেই, জলকষ্ট খরা, ধুলো মাখা জড়া, বনফুল টেনে নিয়ে হই মাতোয়ারা। গৃহ নামে খুপড়ি ছেড়ে যায়, কম্পনে কম্পনে হই অরণ্যজাত। কিসের জাতপাত? শ্রাবণের আগল ভাঙ্গা মুষলধারা চায়। তৃতীয় কবিতার শিরোনাম বর্ষা পয়ারে থাকে না। অঝোর ধারায় এদু পুকুরের জল উপচে পড়ে, গাং ও দরিয়ার জল উপচে পড়ে। শৈবলিনীও হিল্লোলিত হয়। পেজা মেঘ ও কুড়োলে মেঘের মধ্যেও বৃষ্টি মুখরিত হয়ে বীজতলা ও কুসুম ফুল তর তাজা হয়ে ওঠে। শুধু মাটি ভেজে নাই বর্ষায়, শুধু জল প্লাবিত হয় না শুষ্ক ভূমিতে। আমারও ইন্দ্রিয় ভেজে, ইন্দ্রিয় অনুভূতিতে সংবেদী হই। বর্ষা হিন্দোল বাহার নিয়ে সুর তোলে, আমাকেও বাজায়, আমাকেও সাজায়। ভিজতে ভিজতে স্বর্ণ পুষ্প নিয়ে সেবন্তীও রাঙ্গা মাটিতে পা রাখে, তার স্বর্ণ দুয়ার খুলে দেয়। বর্ষা তখন পয়ারে থাকে না, মাত্রাবৃত্তে তার চরণ গুচ্ছ তৈরি করলেও একসময় মুক্ত ছন্দ হয়ে যায়। চতুর্থ কবিতার শিরোনাম ভিজতে ভিজতে অগ্নি চূড়া পার হই। এই যে বৃষ্টির দিন আমি ভিজে যাচ্ছি মাঠের ভিতর, নদীর ভেতর। আর সেদিন গিয়েছি পুরো ভিজে তোমার ভেতর। বৃষ্টি না হলো কি আশ্চর্য ভিজে যাওয়ার জাদু বাস্তবতা। ভিজতে ভিজতে বিষখালি পার হই, ভিজতে ভিজতে অগ্নি চূড়া পার হই, ভিজতে ভিজতে তপ্তশিলা পার হই। তুমি ভিজে তুলেছ আমাকে তোমারই বর্ষাকালে, দুরন্ত বৃষ্টিতে। এতদিন কাচের শিশিতে গোলাপ জলের মতো মুখ আটা ছিল তোমার এমন বৃষ্টি। পঞ্চম কবিতার শেষ কবিতা জল ভ্রমণে ভ্রমর হয়ে যায়। আমি জলমগ্ন না হওয়া পর্যন্ত তুমি সেই জলে অবগাহন করতে পারো না।
জল কেলিও না। হাড়িয়া মেঘ ও কুড়ুলে মেঘের আনাগোনায় তুমি চমকে যাও না। তুমি জানো আমিও তৃষ্ণা কাতর, তুমিও পাথর। গলে যাবে কিছুক্ষণ পর, জ্বর এসে কাঁপতে থাকবে, যা থার্মোমিটারে মাপা যাবে না। তুমিও দুকুল প্লাবী হবে, তোমার রাঙ্গামাটি আরো রাঙ্গা হয়ে উঠবে। তুমিও অপেক্ষায় থাকো, হোক বৃষ্টিপাত, জল টইটুম্বুর হোক, মজা পুকুর উছলে উঠুক, খিড়কি পুকুর তার খিড়কি দুয়ার খুলে দিয়ে ভাসিয়ে নিয়ে যাক আরো দূরে ঘূর্ণি জলে। এইভাবে ঘুরতে ঘুরতে ঘূর্ণীয়মান তুমিও, সেখানে ঘূর্ণীয়মান চেয়ারেও বসে থাকা যায় না। অনাবৃষ্টিতে তুমি নেই, তুমি ন মরু প্রান্তর ও মরুস্থল, খরায় ও বালুশিলায় তুমি নেই। গিরি চূড়োয় থাকলেও তুমি সেখানে ঝর্ণার অঝোর ধারায় থাকো। ঘন ঘোরের ভিতর কি এক ঘোর নিয়ে, ঘোর দৌড় শুরু করে বজ্রধ্বনির মধ্যেও। বাড়িপাতে বৃষ্টিপাতে তুমিও হয়ে ওঠো বৃষ্টি মুখর। এই বর্ষাকালে তুমি হয়ে ওঠো বর্ষা মুখর। জল স্পর্শে তরঙ্গ উচ্ছ্বাসে তরঙ্গিনী হয়ে ওঠো। তোমার বনাঞ্চলে যখন বন্যার জল ঢোকে, তুমিও হয়ে ওঠো মাতাল মনিয়া। ভূগর্ভস্থ জল যখন জলোচ্ছ্বাসে একাকার, নভোচারীও তা দেখে নভনীল থেকে। তখন কি অভিকর্ষ ও অভিন্নতা, কি সন্ধি ও কি মিলন। তোমার সমস্ত পরগনা তখন পরাগায়নে থই থই। আমরা তখন জল ভ্রমণে ভ্রমর হয়ে যাই। আমরা তখন জল ভ্রমণে ভ্রমর হয়ে যাই।